24/7 Under the whim of that handful, this Tipra Matha from the very beginning, this party is running. Today, this alliance with the BJP, which BJP, this Tipra Matha, including their founders, they slammed like anything, even Devo. They slammed against the Indian Chief Minister Biplab Kumar Dayal. He is Bangladeshi. He will be ousted from the street like that. Statement made after the 8th January, the CIA agitation, the youth violence that was shot by the police firing. That was the uttering. Now that founder of the Tipra Matha, leader of the Tipra Matha, in the public meeting, he hails Hamara Param Mitra. Yesterday he was your enemy, today he has become the Param Mitra. So that does not have not any principle, any ideology. Ideology is that by hope or by any means we have to remain in the power and gain everything out of that. Yesterday I said these people, they use a term, Tiprasa. It is like a ATM card and its password is the Thansa. Tiprasa, Tiprasa. So the amount of the emotion they create, only to exploit this section of people. Tiprasa people had enough respect, love, affection for him, but in lieu of that, in turn, what they have done? They have sold Tiprasa to BJP. Even their poll, symbol. Yeah, that also has been sold to the Lotus, symbol. So this is their principle. What I say? Actually, Manik Sarkar has not been seen in the political rallies, and this is the view, and they have appealed, the leader had appealed also that he cannot come with the Congress and he is not happy with this alliance. Sir, your reaction on that? You know, our style of functioning is different to some other political parties. CPIM, particularly CPIM, before any such election person, we build the election organization. And Manik Sarkar, among the 16 members of our state secretariat, in recent period, during last 10-12 days, he has traveled to more than 12 subdivisions. First, we have prepared in-house to our cadres. In what political background, in what situation we are facing this election. So first, preparing the cadres politically and that is tuning them with the latest, that is political development. Then only we go to the public. So, from 7 onwards, from 7 onwards to 24th, that is the last day of East Constituency polling day, Manik Sarkar will address more than 2,000 public meetings. You will find there. Then you ask them. And West, he has a program in West also? Yes, yes. From tomorrow he will start. On 7th? 2,000. I have enough respect for you because of your role there as the DM Unakoti. And you have to do this, you have to do this. কোনো একটা
কর্নার থেকে কোনো একটা ইয়ে থেকে এই ছবিগুলো বেরিয়েছে। শ্রী বিশাল কুমার সাহেব আজকে রিটার্নিং অফিসার, সেদিন পাঁচজনে বেশি যেতে পারে না নমিনেশনে, 30 জনের উপরে বিজেপির নেতা কর্মীরা গেছেন, তার সাথে হলো দুই মুখ্যমন্ত্রী সমস্ত সিকিউরিটিকে ঢুকেছে। অর্থাৎ মুখ্যমন্ত্রীরা ডিএম এর চেম্বারের ভেতরেও নিরাপদ বোধ করেন না, ঝাটকা দেখ। আমরা দিয়েছি ইলেকশন কমিশনকে, আমি এই ডিএমকে আরোকে সরাতে বলিনি, কিন্তু বলেছি হোয়েদার দিস আরো উড বি ইন এ পজিশন টু কন্ডাক্ট এ ফেয়ার প্লে। এবং এই ক্ষেত্রে আমি বলছি যে কথাটা বললাম, এই যে কেবল চ্যানেল, এখনও কয়েকটা কেবল চ্যানেলের কানেকশন দেওয়া হয়নি। আরোর কাছে যখন গেছেন ডিএম এর কাছে বলছেন না চাপ আছে দেওয়া যাবে না, আরে হাউ ক্যান এন অফিসার সে লাইক দিস, চাপ আছে, তুমি কালেক্টর, প্রাইম মিনিস্টারের অফিসের সামনে, রাষ্ট্রপতির অফিসের সামনে, মুখ্যমন্ত্রীর অফিস বা সেক্রেটারির সামনে, ডিএম অফিসের সামনে, এসডিএম অফিসের সামনে এবং বিচারালয়ের সামনে জাতীয় পতাকা উড়ে, বিকজ দি অফিস অফ দি কালেক্টর ইজ নট এ জাস্ট অফিস, ইট ইজ অ্যান ইনস্টিটিউশন। ডক্টর বিশাল কুমার যখন ওই পদে থাকেন না, বাইরে যান, তিনি ব্যক্তি, বাট হোয়াইল ইউ আর হোল্ডিং দ্য চেয়ার, সিটিং অন দ্য চেয়ার, ইউ আর কাস্টোডিয়ান অফ এ ইনস্টিটিউশন। তিনি বলে দিচ্ছেন কোনো কোনো চ্যানেলকে যে না এসে তো আপ বলি, লেকিন আপকা পর পরসে কো চাপ হে, তাই বলব শুধু বিশাল কুমার কেন, যে সমস্ত আইএস বা টিসিএস টিভিএস অফিসার অফিসারদের কাছে যদি তারা তাদের মেরুদণ্ড বিক্রি করে ফেলে নিভাবে, তাহলে গণতন্ত্র থাকবে না, সংবিধান থাকবে। আজকে ত্রিপুরা জিওগ্রাফিক্যালি ডিভাইডেড টিটিএডিসি এরিয়া অ্যান্ড নন টিটিএডিসি এরিয়া, টিটিএডিসি এরিয়া ইজ গভর্ন আন্ডার দি সিক্স শিডিউল অফ দ্য কনস্টিটিউশন, হেয়ার দি গ্রাস রুট দি লোকাল বডি ইট ইজ কল ভিলেজ কমিটি, অ্যান্ড হেয়ার ইন দি থ্রি টিয়ার পঞ্চায়েত এরিয়া ইট ইজ কল গ্রাম পঞ্চায়েত। What is the state of affairs in our state today? Last panchayat election held 96% of total seats, it was elected unopposed. That means no other party other than the ruling party allowed to participate in the nomination. It is in three-tier area generally. In ADC area, the village committee schedule expired 3 years ago. Last 3 years there is no election. Now, whatever the money or any schemes is being implemented in UTADC area, village committee area, who selected the beneficiary? From where? Even in the so-called elected panchayat under the future panchayat area, who? Not the Gram Pradhan, not the chairperson. There of course there is nobody from the Mandal. Mandal selects everything. Mandal selects who will get the job card, who will get the old pension. Mandal selects in which way the road will be constructed, pipeline will be distributed, everything. Who have empowered this visible people, Mandal? So tomorrow, once again, for third time, if Modi comes as a Prime Minister, this Mandal Raj, almost it is there, already it is there. All the constitutional institutions have been dismantled. History, Congress, ICRAR, ICICR, everything. So in days to come, if
Modi returns, it will be the last election and everything will be replaced by this election if Modi comes. This is what I said yesterday. এই সমস্ত কাদা ছোড়াছুড়ি না করে কিভাবে উন্নত রাজনৈতিক সংস্কৃতি, যেমন মুখ্যমন্ত্রী একটা কথা বলেন মোদিজির চিন্তাকে আমরা বাস্তবায়িত করবো, এটা তো কোনো আপত্তি নেই, হ্যাঁ স্বাভাবিক, এদের চিন্তা তো মোদি চিন্তা স্যার কিছু নেই। এই আলোচনা আপত্তিকর কিছু না, আমরাও বলি যে না মোদির চিন্তা এটা আমাদের দেশের মানুষের যে আকাঙ্ক্ষা তার পরিপন্থী, কাজে তর্ক বিতর্ক সেভাবে হবে, কাজেই সবার এই চেষ্টা হোক যাতে, কারণ নেতৃত্ব যদি সেখানে হাঁটুর নিচে নেমে যায় তখন তার সমর্থকরা এবং এরকম সুবিধাবাদী সমর্থকরা এরা আরও নিচে নেমে যায়, এদেরকে কন্ট্রোল করা যায়। দ্বিতীয় যেটা বলছি আমি, যেটা নির্বাচন সংক্রান্ত বিষয় নেই, আপনাদের পত্রপত্রিকাতে উঠেছে যে উল্টো রথে এই বোয়ারঘাটে সেখানে কিছু যে কী বলে অর্বাচীন কিছু লোকের দ্বারা যারা সবখানে নিজেদের জাহির করতে চায়, তার মধ্যে শাসক দলের এই তৎকালীন সময়কার বা এখনও খুব উঁচু পদে আছেন তারাই ছিলেন, সব মিলিয়ে বোধ হয় 10 জন লোক ইতিমধ্যে মানে এখন অব্দি মারা গেছে, আরও কয়েকজন চিরতরে পঙ্গু হয়েছে। আমরা বিরোধী দলগুলোর তরফ থেকে এই বিধানসভার দুটি অধিবেশনে, তৃতীয় অধিবেশন এবং চতুর্থ অধিবেশনে আমরা প্রশ্ন তুলেছি জিরো আওয়ারে, মুখ্যমন্ত্রী বলেছেন হ্যাঁ আমি তদন্ত করাচ্ছি, তারপর অধিবেশনে বললেন যে না যে তদন্ত রিপোর্ট এসছে আমি সন্তুষ্ট না, অর্থাৎ যে তদন্ত রিপোর্ট পাঠিয়েছে সেখানকার পুলিশ, যাদের দুর্বলতার কারণে এইভাবে নিয়ম বহির্ভূতভাবে এই রথ বানিয়ে এই সর্বনাশটা করেছে। মুখ্যমন্ত্রী বলেছেন যে না আমি আবার তদন্ত করাবো, কিন্তু তদন্ত রিপোর্ট এই গেল অধিবেশনও মুখ্যমন্ত্রী বলতে পারলেন না, কিন্তু দেখলাম সেই রথটাকে থানার সামনে দাঁড় করানো, এটাকে নাকি কেজির দরে বিক্রি করছে, তার মানে এটা কি, হোয়াট ইজ হ্যাপেনিং? সমস্ত এভিডেন্সকে দুলিশ্যাত করে দিয়ে যে সমস্ত কুশীলকদের নেতৃত্বে তাদের নির্দেশে পুলিশকে বৃদ্ধাঙ্গস্ত দেখিয়ে এইভাবে মানুষকে খুন করা হয়েছে তাদেরকে বাঁচিয়ে দেওয়ার চেষ্টা, কাজেই আপনাদের মাধ্যমে কথা বলতে চাই রাজ্যের আরক্ষা দপ্তরের প্রধান তার দৃষ্টি আকর্ষণ করব, প্লিজ ইমিডিয়েটলি এই যে রথ এটাকে যে ভাঙা হচ্ছে এটাকে যে কেজি দর বিক্রি করা হচ্ছে এটা যেন স্টপ করে এবং তার সুষ্ঠু তদন্ত চার্জশিট না দেওয়া অব্দি এটা না করে এটা আরেকটা দিবালোকে অপরাধীদের বাঁচিয়ে দেওয়ার একটা চেষ্টা ই করা হচ্ছে। থার্ড আরেকটা বলব, এটা আপনাদের সাথে সম্পর্কিত, এই যে পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের যিনি প্রার্থী প্রতিদিন উল্টা পাল্টা সমস্ত কথাগুলি বলছেন, ত্রিপুরার মিডিয়া জগৎকে এই ভদ্রলোক তার একজন সাকেতকে ওই বিহারনাপুর থেকে যেন ঘরে নিয়ে এসে তাকে ওএসডি বসিয়ে সম্পূর্ণভাবে প্রায় পায়ে খেলেছেন, এইভাবে সম্পাদিত লিখতে হবে, এইভাবে খবর পড়তে হবে, এইভাবে ছবি দেখাতে হবে, সরকারের বিরুদ্ধে কিছু লিখলে পরে পরদিন তার এই কেবল চ্যানেলের কানেকশন কেটে দিতে হবে, অনেকগুলো চ্যানেলের আপনাদের বন্ধ করে দিয়েছে, যাই হোক এটা একটু একটু রেস্টোর হচ্ছে, কিন্তু এখন সরকার এই কেবল চ্যানেল ইত্যাদি নতুন আইন করেছে, যারা নিয়মকানুন মেনে সমস্ত লাইসেন্স টাইসেন্স ঠিকঠাক করে
সেরকম ফি দিয়ে যারা কানেকশন চাইবে, যারা এই সার্ভিস প্রোভাইডার, কি নাম জানি এখন হয়েছে সার্ভিস প্রোভাইডার, ঠিক এই নামগুলি খুব বিখ্যাত নাম, হাতওয়ে না কি জানি, হাতওয়ে আর কি জানি আছে, তো যারা লাইসেন্স আছে ফি জমা দেবে, সেরকম পরিকাঠামো কন্ডিশন ফুলফিল করবে, সবাই কানেকশন দেবে, এবং ঘটনাচক্রে যিনি রিটার্নিং অফিসার, আমি ডক্টর বিশাল কুমার সাহেব, আমি একটা সময় তার অনেক প্রবল গুণগ্রাহী ছিলাম, গত বিধানসভার পরে পরেই একজন মন্ত্রীর নেতৃত্বে সেখানে বিরোধী দলের সমর্থকদের উপরে গ্রাম চুক্তি ঘর বাড়ি পুড়িয়ে দেওয়ার ইয়ে শুরু হয়েছে, এই বিশাল কুমার তিনি রাত্রিবেলায় ছুটে এসে সে গ্রামকে বাঁচিয়েছেন সংখ্যালঘু গ্রাম, প্রায় এক মাস ধরে সেখানে সিআরপিএফ ক্যাম্প বসিয়ে এই শাসক দলের সমাজ বিরোধীদের সেখানে আর কোনো ক্ষতি করতে দেয়নি, অথবা মেসাকার হয়ে যেত। আমি সরেজমিনে ঘুরে এসে সেখানকার পাবলিকরা বললেন যে না, আমাদের ডিএম সাহেবের জন্য আমাদের ঘর বাড়ি রক্ষা হয়েছে, প্রাণে বেঁচেছি। পাবলিকলি প্রেসের কাছে আমি ডক্টর বিশাল কুমার সম্পর্কে প্রশংসা করছি যে না, এরকম আইএস অফিসার দরকার, এরাই আমাদের ভবিষ্যৎ, যারা সংবিধানকে মানুষের গণতান্ত্রিক অধিকারকে সুরক্ষিত রাখবে। তিনি বদলি হয়ে আসলেন সিপাহী জেলাতে, এখানে এসে তার মেরুদণ্ড সবটা বিক্রি করে দিলেন শাসক দলের কাছে। বর্ষনগর এবং ধনপুরের উপনির্বাচনের যেদিন নমিনেশন হয় আমাদের, আমি নিজেই গেছি, এসডিএম অফিসের নিচে কর্ডন করে দিল, বলছে না এগুলো প্রোহিবিটেড এরিয়া, এখান দিয়ে যাওয়া যাবে না। আমি সুনামগড় ত্যাগ করার আগে সেই কর্ডনের ভিতরে পরদিন শাসক দলের প্রার্থীর মনোনয়ন হবে, সেখানে মুখ্যমন্ত্রী ভাষণ দেবেন, মঞ্চ তৈরি হচ্ছে, আর এই ব্যাপারটা কি আমার মিছিল যেতে পারবে না, আর বিজেপি দল শাসক দল তার ভেতরে মঞ্চ বানিয়ে জনসভা করবে। বিশাল কুমার, আমি সিইওকে ফোন করলাম, বিশাল কুমার আমাকে বলছে স্যার ইয়ে তো উস এরিয়া মে নেই পড়তা হ্যাঁ, তো এরিয়া মে নেই পড়তা হ্যাঁ, তো কেউ মেরে কো মিডিয়া আমাদের ত্রিপুরার জন্য কত রেসপন্সিভ তারই প্রতিফলন। যাই হোক, আমি জাস্ট কয়েকটা কথা সাপ্লিমেন্ট করবো, একটা এই নির্বাচনী সংক্রান্ত, আর নির্বাচনের বাইরেও আরেকটা জিনিস যেটা সাংঘাতিকভাবে গুরুতর আমাদের রাজ্যের চলতি এই সময়ের জন্য। প্রথমত হলো যে শাসক দল তাদের ছোট বড় বিভিন্ন কর্মসূচিতে বিভিন্ন সভাতে বলছে বিরোধীদের জামানত জব্দ হবে, তাদের খুঁজে পাওয়া যাবে না, মিউজিয়ামে রাখতে হবে। ঠিক আছে, এই সমস্ত শব্দ ব্যবহার করে তারা জনগণকে একটু তাদের সমর্থকদেরকে অক্সিজেন দিতে চান, এতে করে যদি ভালো হয় তো আমাদের এখন আপত্তি নেই। কিন্তু গত 28 তারিখে আর গতকাল দুটি কেন্দ্রে আমাদের ইন্ডিয়া জোটের যে প্রার্থীদের মনোনয়ন, আমরা কৃতজ্ঞ, আপনারা প্রায় সব টিভি চ্যানেল এবং প্রিন্ট মিডিয়াও ছবি না তার খবর পড়েছে এবং পজিটিভ খবর পড়েছে, অর্থাৎ বাস্তবটা তুলে ধরেছে, এটাই গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের তার যে ইতিবাচক ভূমিকা সেটা আমরা পালন করছি না, আমি কৃতজ্ঞ। কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে ক্রমশ ক্রমশ
পোলিং ডেট যত এগোচ্ছে প্রচার স্বাভাবিকভাবেই শাসক দলের তরফ থেকে আরও তুঙ্গে তোলার চেষ্টা হবে, তাদের সর্বভারতীয় নেতারা আসবেন, আমাদের তরফ থেকেও দু একজন আসবেন, আমরাও আমাদের প্রচার আমরা নিয়ে যাব। কারণ নির্বাচন একটা সর্বোচ্চ একটা রাজনীতির সংগ্রাম, কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে গোটা এই প্রচারকে তার মানে নিচ মানসিকতায় যে নিয়ে যাচ্ছে, বিশেষ করে পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের তিনি প্রার্থী বলছে আমাদের কোনো একজন নেতৃত্বের, প্রবীণ নেতৃত্বের তার নাম করে ওনার মেয়ে উমুকের সাথে বিয়ে হওয়ার কথা ছিল, পার্টি নিষেধ করে দিয়েছে। একটা অবান্তর, একটা কি বলো মানে সত্যের সাথে তার কোনো সম্পর্ক নেই, আনএথিক্যাল। তারপর বলছেন গতকাল আবার এই কোন জায়গায় জানি বলেছেন সিপিএমের নেতাদের ছেলে মেয়েদের কেউ বিয়ে করতে চায় না, তাদের কাছে কেউ কোনো মেয়ে এদের ছেলেদের সাথে বিয়ে করতে চায় না, এদের মেয়েদের অন্য কোনো ঘরে নিতে চায় না। আমি জিজ্ঞেস করবো সে ভদ্রলোককে, এটা আমি দুঃখিত এটা বলতে হচ্ছে, মানে যার মুখ দিয়ে এটা আসে, চার বছরের মাথায় যিনি 48 ঘন্টা আগে দক্ষিণ ত্রিপুরার কোনো একটা জায়গায় গিয়ে বলছেন যে আগামী 47 ইংরাজি অবধি ত্রিপুরার যে মুখ্যমন্ত্রীর আসনের জন্য যারা কেউ না ভাবেন, অর্থাৎ পক্ষান্তরে তিনি নিজেই 47 অবধি হয়তো বা তার কর্মক্ষমতা কতদিন থাকবে এরকম একটা হিসাব নিসাব করে বলেছেন, এখানে আর কেউ আসবে না, তিনিই থাকবেন। তার 48 ঘন্টা না যেতেই তাকে ঘাড় ধরে মুখ্যমন্ত্রীর চেয়ার থেকে নামিয়ে দিল্লিতে পাচার করে দেওয়া হবে। নিশ্চয়ই তার বিরুদ্ধে কোনো একটা গুরুতর যদি অভিযোগ না থাকত, অপরাধ না থাকত, হয়তো পাবলিক জানে না, কিন্তু দল জানে। তাদের এত বড় একটা ডাকাপুকু মুখ্যমন্ত্রী কেন তাকে সরানো? আমি আরও দু একটা জায়গায় বলেছি মুখ্যমন্ত্রীর পদ মানে এটা একটা পাবলিক ফিগার, পাবলিক পোস্ট, সেই পদ থেকে তিনি দলের সম্পদ হলেও সেই দলেরও দায়িত্ব, কেন তাকে সরিয়ে দেওয়া হলো দলের তরফ থেকে জানা? আর সেই ভদ্রলোক যখন এখন অন্যের একেবারে এই রান্নাঘরে খবর জানেন, বলছেন দয়া করে আপনাদের মাধ্যমে তাকে বলবো কেন তাকে মুখ্যমন্ত্রী পদ থেকে নামিয়ে দেওয়া হয়েছিল, কি তার অপরাধ? এতই যদি তিনি মানে খুব নৈতিক মান বা নীতিবান মানুষ হন, একটা খুলশা করে বলুন যে কোনো জমা বামপন্থীরা যখন সরকারে ছিল বা তার আগে যখন কংগ্রেস বা জোট সরকার ছিল, রাজনৈতিক দলের মধ্যে প্রচারের কারণে হোক অন্য কারণে কিছু সংঘর্ষ হয় এবং কিছু দুঃখজনক মৃত্যু হয়, সব মৃত্যু দুঃখজনক, কেউ এটাকে সমর্থন করে না। এবং এই ঘটনাগুলো যতই আমরা এই তার আত্মীয় স্বজন বন্ধু তাদের কাছে এই সমস্ত ঘটনায় আমরা সহবেদনা প্রকাশ করলেও, যার ঘর থেকে, যার যে মার কুল থেকে সন্তান চলে গেল, একে ফেরত পাওয়া যায়, দুঃখজনক ঘটনা। এবং এখন এগুলোকে উল্লেখ করে বলছেন
নানা ধরনের কথা বলছে কি করে এই দুটি দল একসাথে নির্বাচনী ময়দানে নামছে, কিভাবে তারা আসন সমতা করছে। আমি সেক্ষেত্রে বলতে চাই, হ্যাঁ, কংগ্রেসের সাথে সিপিআইএমের কর্মসূচিগত ফারাক ছিল, আছে, থাকবে। সেই কর্মসূচি কি? আমাদের মতো করে আরো উত্তমভাবে, আরো স্বয়ংসম্পূর্ণভাবে কিভাবে দেশ এবং জাতির সেবা করা যায় তার প্রতিযোগিতা, সেখানেই পার্থক্য। কিন্তু জাতীয় প্রশ্নে কংগ্রেসের সাথে বামপন্থীদের কখনো সেরকম তার মৌলিক প্রশ্নে বিরোধ ছিল না। স্বাধীনতা সংগ্রামে ঐক্যবদ্ধভাবে বামপন্থীরা ডানপন্থীরা লড়াই করেছে, সর্বসম্মতভাবে সংবিধান রচনা করেছে, এবং সেই সংবিধানের কাঠামো হবে ধর্মনিরপেক্ষ, যুক্তরাষ্ট্রীয় এবং সর্বোচ্চ গণতান্ত্রিক, তার পরিসর সেখানে থাকবে। বরাবরই বামপন্থী এবং কংগ্রেসীরা এটাকে আমরা আহ্বান করেছি এবং আমরা করব। তো আজকে সেই সংবিধান আজকে আক্রান্ত, সেই সংবিধানকে পাল্টে ফেলার জন্য ইতিমধ্যেই না পাল্টালেও সংবিধানকে বাইপাস করে গত 10 বছরে অনেক কিছু করেছে, যেমন সেই ইলেকট্রাল বন্ড, সমস্ত সাংবিধানিক সংস্থাকে কক্ষিগত করা, শুধু তার পার্টি স্বার্থ উদ্ধার করার জন্য এই আরবিআই, সিবিআই, ইডি, ইনকাম ট্যাক্স, ইলেকশন কমিশন, এমনকি কখনো কখনো বিচার ব্যবস্থার উপরও তারা এই আঘাতটা হেনেছে। যদিও সবটা পারেন, বিচার ব্যবস্থা এখনো মাথা তুলে দাঁড়িয়ে আছে, আমরা গর্বিত। শুধু তা না, যে তাদের রাষ্ট্রবাদের নামে আমাদের দেশের সংবিধান, এই ইতিহাসকে মুছে ফেল। হ্যাঁ, জওহরলাল নেহরু কংগ্রেসের সাথে তাদের দলের মতাদর্শগত ফারাক থাকতেই পারে, কিন্তু জওহরলাল নেহরুর ছবি এরকম কোন জাতীয় এইরকম ইমারত থেকে ছড়িয়ে ফেলা, তার যে এই মিউজিয়াম আছে, এই মিউজিয়ামকে মানে তাকে সংগ্রহালয় থেকে মানে তাকে কম গুরুত্ব দেওয়া, নতুন করে ইতিহাস লেখার নামে সমস্ত বুজরুকি এদের ভাববাদী চিন্তাভাবনাকে ঢুকিয়ে দেওয়া, মাইথোলজিকে হিস্ট্রি বলার চেষ্টা করা, কে করছে? কাজে আজকে কংগ্রেস এবং সিপিআইএম বা ল্যাফ্ট, সিপিএম শুধু না, সমস্ত ল্যাফ্ট আমরা ঐক্যবদ্ধ হয়েছি কারণেই, কারণ ব্যক্তি খুন হয়েছে অবশ্যই তার ক্ষতিপূরণ হয়। কংগ্রেসের লোক খুন হয়েছে, সিপিএমের লোক খুন হয়েছে, সে মাদের প্রতি আমাদের মানে অবনত চিত্তে ইয়ে মস্তকে আমরা এখনো ক্ষমা চাইব। কিন্তু আজকে গণতন্ত্রটাকে খুন করছে এরা। হ্যাঁ, ব্যক্তি খুন না, আছে গণতন্ত্র খুন। গণতন্ত্র খুন হলে পরে শুধু ব্যক্তি খুন হবে না, প্রজন্ম খুন হবে, প্রজন্ম। আর যারা সে সমস্ত খুনিরা, যাদের নামে এফআইআর, যারা জেল খেটেছে, জামিনে আছে, সবগুলো ভিড় করছে এখন ভারতীয় জনতা পার্টিতে, বিজেপিতে, এরাই তাদের কেউ কেটা। সেখানে গিয়ে তারা তাদের সে মর্যাদা পাচ্ছে। কাজে আমাদের আবেদন থাকবে, আমি দুঃখিত আমি এগুলি কিছু উল্লেখ করতে বাধ্য হলাম যে তার ব্যক্তিগত সম্পর্কে, যে আগামী দিন আরও এই পশ্চিম ত্রিপুরাতে
এই 17 তারিখ অবধি প্রচার হবে, পূর্ব ত্রিপুরাতে 24 তারিখ অবধি হবে। সমস্ত রাজনৈতিক দলের কাছে, নেতৃত্বের কাছে অন্তত তারা এ লাগাম ধরুক যে না, গত 6 বছরে ত্রিপুরার বহু ক্ষতি হয়েছে। এই বিপ্লব কুমার দেব ত্রিপুরাজের ইতিহাসে রাজনৈতিক দলগুলির এত অফিস বাড়ি ভাঙা, আগুন লাগিয়ে দেওয়া, লুট করা কখনো হয়। ত্রিপুরাজের রাজনৈতিক সংস্কৃতিকে এত কোথায় নিয়ে গেছে, কি করে সমস্ত বলে বেড়ায়।
করো বাবা প্লিজ হ্যালো রাইট পরিবেশ সম্পর্কে সচেতনতার বিষয়ে এবং শিল্পকলার বিকাশের জন্য কুলাই কলোনি উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে অনুষ্ঠিত হয় পরিবেশ সম্পর্কে সচেতনতার বিষয়ে এবং শিল্পকলার বিকাশের জন্য কুলাই কলোনি উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে অনুষ্ঠিত হয় বসে আঁকো প্রতিযোগিতা, যার উদ্যোক্তা ইয়থ অ্যান্ড ইকো ক্লাব। 30 মার্চ বিদ্যালয়ের সভাকক্ষে 50 অধিক ছাত্রছাত্রীরা বসে আঁকোতে অংশ নেয়। বসে আঁকো প্রতিযোগিতা সহ স্কুলের নানা অনুষ্ঠান সম্পর্কে বক্তব্য তুলে ধরেন স্কুল ইনচার্জ শিক্ষক রতন সাহা। বিওর রিপোর্ট, এইচটি লাইভ, 24x7। নেক্সট, 31 মার্চ 2024 ইংরেজি রবিবার, দমকা হাওয়ায় বিপর্যস্ত নবনির্মিত বিমানবন্দরের টিনের ছাউনি। এই ঘটনাটি অ্যারাইভেল সাইডে। বিও রিপোর্ট, এইচডি লাইভ, 24x7। নেক্সট, রবিবার সকালের ঝড়বৃষ্টিকে উপেক্ষা করেও প্রচারে ঝড় তুলেন রামনগর উপনির্বাচন বিজেপি প্রার্থী দীপক মজুমদার। রবিবার সকালের ঝড়বৃষ্টিকে উপেক্ষা করেও প্রচারে ঝড় তুলেন রামনগর উপনির্বাচনের বিজেপি প্রার্থী দীপক মজুমদার। যে যে বুথগুলিতে কত নির্বাচনে বিজেপি প্রার্থী কম ভোট পেয়েছিল, সেই সেই বুথগুলিতে বাড়ি বাড়ি প্রচারে জোর দিচ্ছেন মেয়র দীপক মজুমদার। পুরো রামনগর এলাকা হয়তো বাড়ি বাড়ি যাওয়া সম্ভব হবে না, পথসভা, পদযাত্রা, মাইক মিছিল ইত্যাদির মাধ্যমেও প্রচার চালিয়ে যাবেন তিনি আজ জানান। ইউ রিপোর্ট, এজিটি লাইভ, 24x7। 31 মার্চ 2024 ইংরেজি, প্রয়াত প্রাক্তন মন্ত্রী বিমল সিনহার শহীদান দিবসে আজ সিপিআইএম রাজ্য কমিটির এক শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান আয়োজিত হয় রাজধানী আগরতলার মেলার মাঠের সিপিএমের সদর দপ্তরে। এ উপলক্ষে বলতে গিয়ে সিপিআইএম রাজ্য আহ্বায়ক নারায়ণ কর বলেন, রিপোর্ট, এইচটি লাইভ, 24x7। নেক্সট, 31 মার্চ 2024 ইংরেজি রবিবার, 50 বছর পুরনো গাছ ভেঙে পড়ে জিবিপি হাসপাতালের মূল গেট বন্ধ হয়ে যায় সকালবেলা প্রায় 2 ঘন্টার জন্য। যুদ্ধকালীন তৎপরতায় এএমসি কর্মীরা গাছ কেটে পরিষ্কার করলেন রাস্তা। বিও রিপোর্ট, এইচটি লাইভ, 24x7। একটি বাইক দুর্ঘটনাকে কেন্দ্র করেই উত্তেজনার শুরুয়াত, অভিযোগে স্থানীয়দের উপর হামলা চালিয়েছেন রিয়াং শরণার্থীরা, আর তাতে ক্ষোভের সঞ্চার এলাকাবাসীর মনে, গুরুতর আহত 5 জন। ইন্ডিয়া জোট মোহনপুর মহকুমা কমিটির বিশেষ বৈঠক অনুষ্ঠিত কালীবাজারে। আসন্ন 2024 লোকসভা নির্বাচনকে সামনে রেখে ইন্ডিয়া জোট অর্থাৎ ত্রিপুরা রাজ্যের সিপিআইএম ও কংগ্রেস জোটের মোহনপুর মহকুমা কমিটির বিশেষ বৈঠক অনুষ্ঠিত হয় আসন্ন লোকসভা 2024 নির্বাচনকে সামনে রেখে। এই বৈঠকে উপস্থিত ছিলেন 3 নং বামুটিয়া বিধানসভা কেন্দ্রের বিধায়ক নয়ন সরকার, ইন্ডিয়া জোট মোহনপুর মহকুমা কমিটির সিপিআইএম ও কংগ্রেস দলের কনভেনার সহ অন্যান্যরা।
এই বিষয়ে বিধায়ক নয়ন সরকার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে বলেন, সাধারণ মানুষের বিভিন্ন সমস্যা সহ লোকসভা নির্বাচনকে সামনে রেখে এই বৈঠক অনুষ্ঠিত হয়। পাশাপাশি তিনি বিস্তারিত প্রতিক্রিয়া ব্যক্ত করেন। জনজাতি রমণীকে ধর্ষণের দায়ে নিমাই দাসের 10 বছরের সশ্রম কারাদণ্ড। ধর্ষণের দায়ে অভিযুক্ত নিমাই দাস নামে 35 বছরের যুবককে 10 বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করল বেলুনিয়া জেলা ও আদালতের বিচারক। 14 জনের সাক্ষ্য বাক্য গ্রহণের পর নিমাই দাস দোষী সাব্যস্ত হওয়ার পর আদালত ভারতীয় দণ্ডবিধির 376 ধারায় সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করে আজ দুপুর 1টা নাগাদ এই সাজার ঘোষণা করে রায় দেন বেলুনিয়া আদালতের বিচারক। গত 20 সালের আগস্ট মাসের 30 তারিখ এই ধর্ষণের ঘটনা ঘটে বেলুনিয়া থানাধীন দক্ষিণ সোনাছড়ি এলাকায়। ঘটনার দিন রাতেই অভিযুক্ত নিমাই দাসের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ তুলে বেলুনিয়া মহিলা থানাতে মামলা দায়ের করে ধর্ষিতা গৃহবধূ। বেলুনিয়া মহিলা থানাতে যার মামলার নম্বর 44/2020 মামলা হওয়ার পরিপ্রেক্ষিতে পুলিশ সেই দিন রাতেই দক্ষিণ সোনাছড়ি এলাকা থেকে গ্রেপ্তার করে নিমাই দাসকে। বেলুনিয়া মহিলা থানার ওসি তথা তদন্তকারী অফিসার স্বপ্না ভৌমিক তদন্তক্রমে অভিযুক্ত নিমাই দাসের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির 346, 376M, 325, 506 ধারা মামলা নিয়ে আদালতের চার্জশিট জমা দেয়। জানা যায়, ঘটনার দিন 35 বছরের বয়সী গৃহবধূ ধান খেতে কাজ সেরে বাড়িতে ফেরার পথে আটকিয়ে নিমাই দাস জবরদস্তি করে নিয়ে যায় পার্শ্ববর্তী জঙ্গলে। গৃহবধূকে নিয়ে সেখানে জোরপূর্বক ধর্ষণ করে। ধর্ষণের পর গৃহবধূ অজ্ঞান হয়ে যায়। জ্ঞান ফেরার পর কোনো রকমে বাড়িতে এসে গৃহবধূ স্বামীর কাছে ঘটনার বিস্তারিত জানায়। এরপর গৃহবধূর পক্ষ থেকে ঘটনার দিন রাতেই মামলা দায়ের করা হয় থানাতে। পরিবারের লোকজন প্রথমে বেলুনিয়া হাসপাতালে নিয়ে আসার পর আগরতলা জিবিপি হাসপাতালে স্থানান্তরিত করে দেয় ধর্ষিতা গৃহবধূকে। জিবি হাসপাতালে কিছুদিন চিকিৎসার পর ফিরে আসে নিজ বাড়িতে। নিমাই দাসের সাজা ঘোষণা হওয়ার পর খুশি গৃহবধূ সহ গৃহবধূর পরিবার। মামলাটি পরিচালনা করেন পিপি সুব্রত ভট্টাচার্য। ঘরে ইফতার, পুকুরে ডুবে শিশুর মৃত্যু, পুকুরে পড়ে 3 বছরের শিশুর মর্মান্তিক মৃত্যু, দুর্ঘটনাকে ঘটে ঘরে ইফতার, পুকুরে ডুবে শিশুর মৃত্যু, পুকুরে পড়ে 3 বছরের শিশুর মর্মান্তিক মৃত্যু, দুর্ঘটনাকে ঘটে বিশালগড় নদী লোক। ঘরে ইফতার, পুকুরে ডুবে শিশুর মৃত্যু, পুকুরে পড়ে যায় 3 বছরের শিশু, তারপর তার মর্মান্তিক মৃত্যু, দুর্ঘটনাটি ঘটে বিশালগড় নদীলাক এলাকায়। হঠাৎ পুকুরে ভেসে উঠতেই চিৎকার চেঁচামেচি শুরু হয় সবার। পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে ইন্ডিয়া মঞ্চের প্রার্থী আশিস কুমার সাহার সমর্থনে জিবিপি হাসপাতালের চত্বরে এক রিপিট
24/7. এই হচ্ছে এজিটি লাইভ 24/7. This is এজিটি লাইভ 24/7.